এই 5টা ছেলে যাবেন দৌড় দেয়া। আরে কারেন্ট চলে গেছে, বাড়া, 9টার আগে। ওই যে বসে বসে রয়েছি, দাও আমি তোমার দেখলাম আমাকে তুমি আমি বুঝতে পারো না। আমি তারা আমি পরে ফোন দেখি যে আরম্ভ যখন 9টার সময় ফোন দিছে? আমরা 12টায় চলে এসে কারে ফোন দিছো? তোমাকেও তারপরে তারপরে পুম পুম কেটে দিল, পুম পুম হয়ে গেল। তো আমি না দেখ গল্পটা আমার ফোন পুম পুম আমি বলি যে 9টার সময় গেলি পরে 12টার সময় চলে এসে আসলাম আমি সমস্যা কি? আজকে তো বড় মেলা। আজকে ভালো কেন? ভালো খবর বলো, কি করান? আসতেছি আসতেছি। ভুট্টে চলাইছে, ভুট্টে। হ্যাঁ, আমি দূরে ফেলছি, ভালো লাগে না, এই ভালো লাগে না, হুম, ওই পান্নুকার মতো আবার গাড়তে হবি। পাগলের পাগল, এই যে কয়েক আমি তুমি কি পাগল নাকি? আমার একজন কয়ে জ্বালাই যাবে না, যা মার গেছে, মারি চলে গেছে। আর কি হয়, এলা আবার গাড়তে হবি। কি তাই না? ঠিক ঠিক। একটু ভিজে গাছ করে একটু, তাই না? আছে মাটি, একটু গাছ করে ভিজে ভালো লাগে না।